The trees are in their autumn beauty, the woodland paths are dry. Under the October twilight, the water mirrors a still sky. Upon the brimming water among the stones are 59 swans. The 19th autumn has come upon me since I first made my count. I saw, before I had well finished, all suddenly mount and scatter, wheeling in great broken rings upon their clamorous wings. These lines appear in the poem The Wild Swans at Coole by Irish poet William Butler Yeats, where he symbolizes autumn with the inevitability of old age and death. Autumn is really an austere season. The barbecue red leaves hang silently on the trees. Muffling winds deaden all sound in the forest and slow the billowy bells of cloud. The oak leaves are still alight, but barely. Dainty noses, sniffling and snuffling, glow the same mercury red as the trees. The colors are astonishing. No longer does green dwell on the trees. It seems the entire world is on fire. The bright yellow mingles with the orange to create small flames flickering from the branches of trees. They fall to the ground and ignite the earth. বাংলার মুখ আমি দেখিয়াছি, পৃথিবীর রূপ আমি খুঁজিতে যাই না আর। কবিকণ্ঠে যখনে মুগ্ধতা ঝরে পড়ে, সে যে বাংলার শারদ ও প্রাতের শিউলি ঝরা সকাল না হয়ে যায় না, এ কথা বলা নিশ্চয়ই অত্যুক্তি হবে না। শাল পিয়ালের বনে অথবা সোনালি ধানের সনে এমনই অপরূপ হিজল বট তমালের নীল ছায়া ঘেরা বাংলার রূপ। গাঢ় নীল আকাশে উত্তর থেকে দক্ষিণে কালিদাসের কুমার সম্ভব বয়ে নিয়ে চলা পেঁজা মেঘের ভেলা। ভোরালিতে মৃদু সমীরণে দোল খাওয়া নরম সাদা কাশফুল। পাখ পাখালির দলের মহা কলরবে ডানা মেলে আকাশে উজ্জ্বল নীলিমার প্রান্ত ছুঁয়ে মালার মতো উড়ে চলা। বাঁশ ঝাড়ের কোলে তুলতুলে বাচ্চা ডাহুক, পুকুর ধারের জারুল গাছে বসা মাছরাঙা, জল তরঙ্গে ঝিলমিল ঝিলমিল ঢেউ তুলে মাঝ দরিয়ায় ভেসে চলা পালতলা নৌকো, শিউলি, কামিনী, হাসনুহানা, দোলন চাপা, রঙ্গন, টগর, রাধা চূড়া কামিনী, নয়নতারা সহ নাম না জানা ফুলের গন্ধে মৌ মৌ করা বাতাস। চারিপাশের শুভ্রতার মাঝে দুফোঁটা বৃষ্টি, বৃষ্টি শেষে আবারও রোদ। দিগন্ত জুড়ে সাত রঙা হাসি নিয়ে ফুটে ওঠা রামধনু। এবঙ্গে বিবিধ রতন নিয়ে ঝরে পড়া শরৎ যে বাঙালির কবিমনকে বারংবার উদ্বেলিত করেছে, সাহিত্যিকের মনোজগৎকে সৃষ্টি সুখের উল্লাসে ভরিয়ে দিয়েছে, তা বিভিন্ন সময়ের রচনায় বিদ্যমান। তাই শারদ সম্ভার নিয়ে রচিত হয়েছে অসংখ্য গান, কবিতা, গল্প, উপন্যাস ও প্রবন্ধ। বিছানে ঝরেছে ঝড়ো ঝড়ো জল, গুরু গুরু দেয়া ডাকে, মুখে এসে পড়ে অরুণ কিরণ, ছিন্ন মেঘের ফাঁকে। পিছনে ঝরিছে ঝড়ো ঝড়ো জল, গুরু গুরু দেয়া
দেখি নাই কভু দেখি নাই এমন তরুণী বা। The serenity and beauty of the autumnal landscape has intrigued poets across time, countries, and cultures. P.B. Shelley's famous poem, Ode to the West Wind, shows both the creative and destructive powers of nature. Autumn's brilliant colors and violent winds emphasize intensity, while the decay and death inherent in the season suggest sacrifice and martyrdom. O wild west wind, thou breath of autumn's being, thou, from whose unseen presence the leaves dead are driven, like ghosts from an enchanter fleeing, yellow and black and pale and hectic red, pestilence-stricken multitudes, O thou who chariotest to their dark wintry bed the winged seeds where they lie cold and low, each like a corpse within its grave, until thine azure sister of the spring shall blow a clarion over the dreaming earth and fill, driving sweet buds like flocks to feed in air, with living hues and odors plain and hill. Wild spirit, which art moving everywhere, destroyer and preserver, hear, O hear. চর্যাপদের পদকর্তা থেকে শুরু করে আজকের তরুণতম কবির রচনায় শরৎকাল তাঁর নান্দনিক ব্যঞ্জনা নিয়ে উদ্ভাসিত। বৈষ্ণব সাহিত্যেও তার প্রমাণ পাওয়া যায়। ভাদ্র মাসকে নিয়ে বৈষ্ণব পদাবলীর এই পদটি সম্ভবত বিদ্যাপতি রচিত রাধা বিরহের সর্বশ্রেষ্ঠ পদ। এ সখী হামারি দুঃখর নাহি ওর, এ ভরা বাদর মহাভাদর শূন্য মন্দির মোর। The spirit of autumn has inspired several poets over the years, from Rabindranath Tagore to the modernist Bengali poet Jibanananda Das in this part of the world, while the English poets William Blake, P.B. Shelley, John Keats, Thomas Hood express the layers of autumn through their verses. Though the romantic poets like Blake and Keats represent autumn as a celebration of plenty, the season as an ambassador of winter encapsulates the theme of sadness and a mystic melancholia as well, which is expressed through the poems of Shelley and Hood. William Wordsworth, who was the leader of Romanticism movement, describes autumn in the following words: fired leaves dew-drenched, bundled on the crisp morning grass, a wave of color icing nature's underlay, blanketing spring's long gone vivacity. The honeyed glaze of the sun's rays filters through the mass oak trees, bestowing fervor. মহাকবি কালিদাস শরৎ বন্দনায় তার ঋতু সংহার কাব্যে শরতের সাথে প্রকৃতি ও নারীর এক চমৎকার উপমা দিয়েছেন। তিনি লিখেছেন, কাশফুলের মতো যার পরিধান, প্রফুল্ল পদ্মের মতো যার মুখ, উন্মত্ত হাঁসের ডাকের মতো রমণীয় যার নূপুরের শব্দ, পাকাশালী ধানের মতো সুন্দর যার ক্ষীণ দেহলতা, অপরূপ যার আকৃতি, সেই নববধূর মতো শরৎকাল আসে। আবার অন্যত্র বলেছেন, প্রিয়তম আমার চেয়ে দেখো, নববধূর ন্যায় সুসজ্জিত শরৎকাল সমাগত। পাশ্চাত্যের মতো প্রাচ্যেও শরৎ তার সংস্কৃতিতে প্রভাব বিস্তার করেছে।
যুগে যুগে শরৎ বন্দনায় কবিকুল হয়েছেন প্রশংসায় পঞ্চমুখ। এ প্রসঙ্গে মধ্যযুগের চট্টগ্রামের কবি আলাওলের এক ছত্র প্রণিধানযোগ্য। আইল শরৎ ঋতু নির্মল আকাশ, দোলায় চামর কাশ কুসুম বিকাশ। মধ্যযুগের ধারাবাহিকতা শেষে আধুনিক যুগে ফিরলে কবিগুরু বিনে যাই কোথা। তাঁর শরৎ কবিতায় কবি বঙ্গমাতাকে কল্পনা করে লিখেছেন, আজি কি তোমার মধুর মূরতি হেরিনু শারদ প্রভাতে, হে মাতা বঙ্গ শ্যামল অঙ্গ ঝলিছে অমল শোভাতে। অথবা যখন তিনি গেয়ে উঠেছেন, আমার রাত পোহালো শারদ প্রাতে, আমার রাত পোহালো।
sheer beauty and warmth inspired John Keats a lot. In his ode addressing autumn, he described her as a female goddess and alluded not to wander where the songs of spring had gone, but instead to listen to her own music. Keats wrote, "Where are the songs of spring? Ay, where are they? Think not of them, thou hast thy music too." কবিগুরুর বেশিরভাগ রচনায় যেমন রয়েছে আধ্যাত্মবাদের ছোঁয়া, তেমনই রয়েছে প্রকৃতির জয়গান। পদ্মায় নৌকা বিহারে শরতের ময়ূরকণ্ঠী নীল নির্মল আকাশে শিমুল তুলোর মতো শ্বেত শুভ্র মেঘেদের আনাগোনা দেখে লিখলেন, আজি ধানের ক্ষেতে রৌদ্র ছায়ায় লুকোচুরির খেলা, নীল আকাশে কে ভাসালো সাদা মেঘের ভেলা। বলা যায় রবীন্দ্রনাথের হাতেই শরৎকালীন প্রকৃতির অমেয় রূপ বাংলা কাব্যে ও সাহিত্যে চিরন্তন হয়ে আছে। বাংলার ঈর্ষণীয় প্রতিভা ও বিদ্রোহী কবি নজরুল ইসলাম পর্যন্ত শরৎ প্রেমে আবেগাহুত হয়ে রাখিবন্ধন কবিতায় লিখেছেন, সই পাতালো কি শরতে আজিকে স্নিগ্ধ আকাশ ধরণী, নীলিমা বহিয়া সওগাত নিয়া নামিছে মেঘের তরণী, অলকার পানে বলাকা ছুটিছে মেঘ দূত মন মহিয়া, চঞ্চুতে রাঙা কলমির কুঁড়ি মরতের ভেট বহিয়া। তিনি তার অসংখ্য কবিতা ও গানে শরতে বাংলার প্রকৃতির নিখুঁত আলপনা এঁকেছেন। তার শিউলি ফুলের মালা দোলে শারদ রাতের বুকে ওই, অথবা এসো শারদ প্রাতের পথিক এসো শিউলি বিছানো পথে সহ অনেক গানেই শরৎ প্রকৃতির লাবণ্যময় রূপ নিয়ে হাজির হয়েছে। শরতের অসম্ভব চিত্রময়তা ফুটে উঠেছে এইসব রচনায়। গীতবিতানের প্রকৃতি পর্বে কবিগুরু শরতের যে অনির্বচনীয় রূপ দেখেছেন তা সবিশেষ উল্লেখযোগ্য। বৃষ্টি স্নাত শরৎ প্রাতে শুভ্র বসনা দেবী মা লক্ষ্মীকে কল্পনা করে কবি লিখেছেন, শরৎ আলোর কমল বনে বাহির হয়ে বিহার করে যে ছিল মোর মনে মনে। কবিগুরুর শরৎ তোমার অরুণ আলোর অঞ্জলি গায়ে মেখে রবীন্দ্রোত্তর যুগের রূপসী বাংলার মুখ দেখা কবি জীবনানন্দ দাশ বিমুগ্ধ কণ্ঠে আবৃত্তি করেছেন, এখানে আকাশ নীল নীলাভ, আকাশ জুড়ে সজিনার ফুল ফুটে থাকে হিম সাদা রং, তারাশিনের আলোর মতন, আকন্দ ফুলের কালো ভীমরুল এইখানে করে গুঞ্জরণ রৌদ্রের দুপুর ভরে, বারবার রোদ তাঁর সুচিক্কণ চুল কাঁঠাল জামের বুকে নিংড়ায়ে, দহে বিলে চঞ্চল আঙুল বুলায়ে বুলায়ে ফেরে, এইখানে জাম লিচু কাঁঠালের বন, ধনপতি শ্রীমন্তের বেহুলার লহনার ছুঁয়েছে চরণ, মেঠো পথে মিশে আছে কাক আর কোকিলের শরীরের ধূল। এই কোকিল অবশ্য কবেকার কোকিল তা ঠিক জানা নেই। হয়তো যখন মুকুন্দরাম দ্বীপ্রহরে বসে তাঁর সাধের চণ্ডীমঙ্গল কাব্য লিখছিলেন, সে সময় হয়তো এই কোকিলের কুহুতানে তা ব্যাহত হয়, অথবা হয়তো যখন বেহুলা চলেছিলেন গাঙুরের জল ভেঙে একা অন্ধকারে আল পথে ধান খেতে বা আম্বনে, অথবা হয়তো যখন ধান সিঁড়িটির তীরে কোনো এক ভোর সকালে অস্পষ্ট গাছের এক ডালে বসা কোকিলের ডাক শুনে তাঁর চোখে ফুটেছিল কুয়াশা কেবল। এ কোকিল তাই কবিতার, যুগান্তকারী শিল্পীর, স্রষ্টার এবং পাঠক ও শ্রোতারও। Autumn has been portrayed as a season of melancholy by many poets, a season so different from the brightness of summer. One such poem is Autumn
by Thomas Hood, where he says, I saw old autumn in the misty morn stand shadowless like silence, listening to silence, for no lonely bird would sing into his hollow ear from woods forlorn, nor lowly hedge, nor solitary thorn, shaking his languid locks all dewy bright with tangled gossamer that fell by night, pearling his coronet of golden corn. Where are the songs of summer, with the sun opening the dusky eyelids of the south, till shade and silence waken up as one, and morning sings with a warm, odorous mouth? Where are the merry birds? Away, away, on panting wings through the inclement skies, lest owls should prey undazzled at noonday, and tear with horny beak their lustrous eyes. Where are the blooms of summer? In the west, blushing their last to the last sunny hours, when the mild eve by sudden night is pressed like tearful Proserpine, snatched from her flowers to a most gloomy breast. তবে হ্যাঁ, বড় ক্ষণিকের অতিথি এই শরৎ। কিষানের গোলা ভরা ধান ও কিষানির নোলক দোলানো হাসি জানান দেবে যে নবান্ন সমাগত। শরৎ আনন্দের ঋতু, শরৎ পূর্ণতার ঋতু, প্রাচুর্যের ঋতু। শরৎ অবসাদগ্রস্ত মনকেও উজ্জীবিত করে। শরতের প্রাণবন্ত রূপ নিয়ে ভরে যায় গ্রাম বাংলার বিস্তৃত দিগন্ত। তবে হ্যাঁ, বাংলায় শরৎ শেষে হেমন্তের শেষ বিকেলে শীতের কোমল পরশ লাগে সর্বত্র। আলসতাও ঘিরে ধরে। সুকান্তের ভাষায় বলে উঠতে ইচ্ছে করে, হে সূর্য, শীতের সূর্য, তুমি আমাদের স্যাঁতস্যাঁতে ভিজে ঘরে আলো দিও, আর উত্তাপ দিও রাস্তার ধারের উলঙ্গ ছেলেটাকে। আর সেই সঙ্গে একগুচ্ছ ডালিয়া চন্দ্রমল্লিকার ঝকঝকে হাসি দিয়ে গেয়ে উঠতে ইচ্ছে করে, এই